তো অ্যাকচুয়ালি বিষয়টা কী হচ্ছে যে আমরা আজকে চলে এসেছি রায়গঞ্জ এক্সপো মেলাতে, আর প্রায় কন্টিনিউ 2 বছর পর লাস্ট সেই 2019 হয়েছে, আর এবার 2019-এর পর 21-22 তো না 19, 20, 21 2 বছর হয়নি, তারপর ডাইরেক্টলি এবার 2022-এ। তো এবারের 2 বছর পর এবারের এক্সপো মেলা আমাদের কেমন, তো চলো তাহলে আজকে আমাদের সঙ্গে আছে আমাদের গোপালদা। এই গোপালদা, এই যে আমাদের গোপালদা ফলেগা নেই আমাদের গোপালদা ফলেগা নেই। তো চলো আমরা মেলার ভিতরে এন্ট্রি করছি আর দেখি এই বছরের মেলায় কি এসছে। তো প্রথমত হলো যে কি যে আজকে টিকিট কাউন্টার অফ আছে, আজকে ফুললি ফ্রি, আর টিকিট হলো 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা রায়গঞ্জ এক্সপো মেলা 2022। তো এটা হলো টিকিট কাউন্টার, ফুললি আজকে বন্ধ, আজকে ফ্রি। আর এই যে হলো এটা হলো রায়গঞ্জ এক্সপো মেলার হচ্ছে এন্ট্রি 2 বছর পর 20, 21, তারপর ডিরেক্টলি 22-এ। তো চলো আমরা এখন এন্ট্রি করে ভিতরে দেখি কি এসছে। তোমার মেলা আমার মেলা সবার মেলা, 9তম আদি ঐতিহ্যবাহী এক্সপো মেলা শুভারম্ভ 22 জুলাই। শুভারম্ভ 22 জুলাই। বস্ত্র ও চর্মশিল্পের বিপুল সম্ভার। বস্ত্র চর্মশিল্পের বিপুল সম্ভার। ছোট সোনামণিদের জন্য থাকছে তো প্রতিবারের মতো মানে এবারেও মেলায় ঢোকার প্রথম দিকে তোমরা পাবে হচ্ছে এই যে মিষ্টি করার মিষ্টি জিনিস। তো এটা হলো এন্ট্রি গেটের সামনে আছে রাধা গোবিন্দ মিষ্টি ভান্ডার, কলকাতা থেকে এসছে। ওয়াও, তুমি কার সঙ্গে এত কথা বলো গবু? হ্যাঁ, কার সাথে না, তুমি এত কার সঙ্গে মোবাইলে তুমি চ্যাট করছো? তো এই যে মানে এখনো ফুলফিল ভাবে মেলাটা ঠিক মতো হয়নি, যে এখানে আছে অলকা ফার্নিচার, এখানে পপকর্ন, তারপর এগুলো এখনো খালি রয়েছে, কারণ এগুলো এখনো যেহেতু আজকে প্রথম দিন সেই কারণে এগুলো এখনো সাজুগুজু চলছে। আর এটা হলো আদি লোকনাথ আচার, মানে এখানে অনেক রকমের আচার পাবে তোমরা, অনেক রকমের আচার। তো মেলায় একবার ট্রাই করো অবশ্যই। কিন্তু এই মেলাতে একটা বিষয় কি বলো তো, মানে বেশিরভাগ জিনিস মানে এই মেলাতে বেশিরভাগ জিনিস মেয়েদের, মানে মেলার মধ্যে প্রায় 70-80% মেয়েদের জিনিস। তো এটা হলো রূপশ্রীনগর সিটি গোল। তো এখানে মেয়েদের আস্তে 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 তো এখানে মেয়েদের অনেক কিছু পেয়ে যাবে। তো তোমরা মেয়েরা আসলে একবার অবশ্যই ভিজিট করো এখানে। আর এখনও এগুলো পুরো ব্ল্যাঙ্ক আছে, পুরো খালি, কারণ আজকে ফার্স্টে। আর এই যে মেয়ের জিনিস সামনে, মেয়ের জিনিস শুধু মেয়ের জিনিস, অনলি ফর গার্লস। আর এটা হলো হোয়াইট হাউস, মানে এখানে সব হোয়াইট, বাট এদিকে ক্লারিং রয়েছে, সব হোয়াইট হাউস, ভালো তো। তো এদের এখনও চলছে রেডি, এখনও কমপ্লিট হয়নি, কালকে কমপ্লিট হয়ে যাবে। ঠিক, এটা কি ফুলিয়া হলো এনকে জুটি, মানে জুতো। তোমরা চাইলে আসো, মেলায় আসলেই দেখতে পাবে এইসব এসছে। আর এখানে মেয়েদের ব্যাগ ট্যাগ সব কিছু পাওয়া যাবে, শুধু মেয়েদের জিনিস অনেক বেশি। আর এখানে সব থেকে বড় ছিল যে এখানে তুমি ওইটা চেক করে নাও, ওইটা একবার চেক করে নাও। আমাদের তোমার কি কোনো কাস্টমার হয়েছে এখনো পর্যন্ত? হয়েছে না? না, আমি বললাম মনে হয় গোপাল দিয়ে মনে হয় ফার্স্ট আমাদের। তুমি ব্যাগটা নিয়ে থাকো না, দেখি তোমার ব্যাগ নিয়ে কত ওজন হয় তোমার। মোটামুটি 10 কিলো আছে, তুই ধর না। গোপালদার এখন ওয়েট। এখানে কোথায় কয়েনটা কোথায় দিয়ে দিলা? ও এখানে কয়েন ঢালতে হবে। কত 53.9। শেষ, তুমি শেষ, তোমার শরীরে আর কিছু নাই, তুমি বেশি করে খাও। একই জ্বালা বলো তো। দিলাম তো 2 টাকা। সে আমি 2 টাকা দিয়ে 1 টাকা দিয়ে সেটা দেখার দরকার নাই, আপনি কিন্তু 5 টাকা। এ মা গো, এটা বলে না আমাকে দিয়ে রাখছে। তার তো আমাকে ঠিক না, 2 টাকা দিয়ে 5 টাকা কামাই। চলো, তোমারও কামাই দরকার আছে, আমাকে তো চলতে হবে একদম অবশ্যই। চলো গোপালদা। তো এখানে কিছু একটা আসছে কাপের মধ্যে ছবি টবি তুমি এখানে সঙ্গে সঙ্গে করে দিতে পারবে। তো মানে জিজ্ঞেস করি,
ওই দুটো ছবি একটা নেবে আর ওই তিনটে ছবি একটা নেবে। আচ্ছা দাদা, এটা কি সঙ্গে সঙ্গে হয়ে যায় নাকি? হ্যাঁ এখনই মানে কেমন প্রাইস? তোমার এটা 170 টাকা আছে হোয়াইট কাপ। 170? হ্যাঁ, এটা 220। 220। আর এটা ম্যাজিক কাপ আছে, এটা 300 টাকা। ম্যাজিক কাপ মানে? ম্যাজিক কাপ মানে এটা তুমি গরম জল বা গরম দুধে দিলে পরে এটা ব্ল্যাক আছে, এটা গোটাটাই তোমার হচ্ছে ছবি উঠে যাবে। আবার সেম ব্ল্যাক হইবে? হ্যাঁ, আবার ঠান্ডা হলে আবার সেম ব্ল্যাক হয়ে যাবে। মানে গরম পড়লেই হ্যাঁ। ছবি আসবে আর ঠান্ডা হয়ে গেলে সেম ব্ল্যাক। সেম না, মানে যা কিছু করবে সব মানে হ্যাঁ, ইনভিজিবল কাপ। মানে সব মানে এখনই সঙ্গে সঙ্গে হয়ে যায় নাকি? লেট হয় না? আচ্ছা আচ্ছা। তো এই যে দেখছো এরকম ফ্রেম টাইপের বেশ সুন্দর ডিজাইন। 45 ফ্রেম আছে, এটাতে তোমার স্ক্যান করলে গান হবে। এটা এক্সটেন্ড করলে গান হবে? স্ক্যান করলে পরে ফোনে গানটা আসবে। ও আচ্ছা আচ্ছা, বাহ। তো এখানে অনেক কিছুই আছে, তোমরা একবার চাইলে ভিজিট করতে পারো। এখানে ফুললি সঙ্গে সঙ্গে তোমাদের করে দেবে। তো বল এই যে এদিকেও মেয়ের জিনিস, এদিকেও মেয়ের জিনিস, এদিকেও মেয়ের জিনিস, অনলি ফর লেডিস। ইয়া, আর এটাতে হলো তোমাদের বাড়ির যাবতীয় জিনিসপত্র। এ গপু, তুমি হারিয়ে যাও না গো। এদের বাড়িঘর এখনও ঠিক হয়নি, বাড়িঘর ঠিকঠাক করছে। কাল থেকে এরা সংসার নতুন করে সংসার তৈরি করবে মোটামুটি 1.5 মাসের জন্য। আর আর এখানে মাসের জন্য 1.5 বছরের জন্য না, 1.5 মাসের জন্য সংসার তৈরি করবে এরা, তারপর আবার চলে যাবে কোথাও। তো এখানে ফুললি কাঠের। এটা কি সাইকেল? ওয়াও, এটা কি গো? কি এটা? মাসাজ এভাবে নাকি? এটা হলো গোপালদা, দেখি তোমার পিঠটা দেখি, একটু মাসাজ করে হাতটা দেখি। ভালো লাগছে? খুব আরাম লাগছে, মানে ঘুমাই যায় এখনই। এগুলো প্রাইস কেমন? 250? ও, এটা হচ্ছে মাসাজ মেশিন এক কথায়। এগুলো মানে ও, এটা কি বলে জানিস তো? চাই না, সরি, চলো। কখন যে তুমি আমাকে খেটে দেওয়া ঠিক নাই, চলো। তো এখানে অনেক কিছু মানে দেখতে পাচ্ছ তোমরা, অনেক কিছু আছে। তোমরা একবার মেলায় এসে অবশ্যই ভিজিট করবে। আর আচ্ছা, এটা মাসাজ? এটাও মাসাজ? ও ভাই সাব, এগুলো তো কি এর জন্য না? তো এটা হচ্ছে যে চাবির, তো এভাবে রাখা যায়। এটা মনে হচ্ছে সিগারেটের, তাই না? স্ট্রে, এই সুন্দর স্ট্রে একটা চাইলে বাই করতে পারো। চলো, এটা কি কাঠের দাদা? কাঠের? ওয়াও, দেখছো গোপালদা, কাঠের চিরুনি। ওয়াও, সোনা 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 সোনা। দাদা ভালো তো? ভালো। এগুলো দাম কেমন? 2400? সব একই? আচ্ছা, 2400। এই যে মনে পড়ে গোপালদা, ছোটবেলায় আমরা খেলতাম এটা নিয়ে, টিউ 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 টিউ। এই যে আমাদের মিস্টার নাম বলে হাত তো মিলা, হাত তো মিলা, সুদীপ্ত সরকার ব্লগ। তো মেলার মধ্যে সব থেকে একটা আকর্ষণীয় কি বলতো গোপালদা? না ওটা না, মানে বাচ্চাদের ছেলেদের একটা আকর্ষণীয় জিনিস যেটা মেলায় এসছে কিন্তু অলরেডি, ঠিক আছে? এই যে এটা একদম ম্যাজিক। জন্মদিন, বিয়ে, স্কুল, কলেজ, ক্লাবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে। তো এখানে দেখানো হচ্ছে ম্যাজিক, তাই বলে তো ভিড় কেন? চলো ম্যাজিক দেখি। 3? আচ্ছা। চারটা কার্ডের বিভিন্ন ধরনের কালার আছে আমার। হ্যাঁ, নাম্বার একই, কালারটা আলাদা, তাই তো? হ্যাঁ। যে কোনো কালার মনে মনে একটা পছন্দ করো তুমি। করেছো? যে কোনো কালার আমি মনে করেছি কিন্তু। জাস্ট ইয়েস এন্ড নো বলবে, ঠিক আছে? এটা পছন্দ করেছেন? না। এটাও না। হ্যাঁ, এটাও না। এটা? হ্যাঁ। কি ব্যাপার, তুমি যেটাই পছন্দ করেছো সেটাই নাকি ভ্যানিশ হয়ে গেছে? সেটাই ভ্যানিশ। কি করে হলো এটা? নিতে পারো, যখন নেবে তখন শিখিয়ে দেবো। এটার দাম 40 টাকা।
লিটল বিট কিছু ফ্রি অ্যাডভাইস দাও, কিছু ফ্রি অ্যাডভাইস। ওটা 4টা কার্ডের দেখালাম, এটা 3টা কার্ডের। এটা হচ্ছে লাইফ টাইম না, এটা লাইফ টাইম। একবার শিখবা সারা জীবন দেখাতে পারো। 1 2 3 কার্ডটাকে আগে টাচ করে দেখে নাও, একটা করে আছে না ডবল আছে, তারপরে কালারটা নাম্বার খেলাটা দেখাচ্ছি। আচ্ছা কার্ডটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আচ্ছা কার্ডের নাম্বারগুলো বলো তো কত কত? 2 3 4 1 2 3 মাঝখানে কত? 1 2 3 2 3 4 2 3 4 তার জন্য নাম্বারটা তোমাকেই বলতে বললাম, যাতে তুমিই বলো, আমি বলবো ভুল বললাম ওই কারণে। আচ্ছা কত কত বললাম? 2 3 4 মাঝখানে কত আছে? 3 3টাকে এখানে বের করে রেখে দিবে, দেখবেন। চলো আমার কাছে কত কত থাকার কথা? 2 4 আছে, এই 2 আর এই 4, তাহলে এটা কি হওয়ার কথা দেখো। কত ভাই, কত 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 কত? এ মা, এটা কি করে হলো? ম্যাজিক। লাইফ টাইম সারা জীবন। বললাম না মেলার একটা অনেক আকর্ষণীয় একটা জিনিস এসে কত ভিড়। এই যে এটা হলো মানে এটা গেম খেলা, এই বলগুলো হচ্ছে যে এগুলোর মধ্যে ঢুকোতে হবে কত নাম্বার তুমি চাও। কিন্তু আমি অনেকবার ট্রাই করেছি, আমার কখনোই হয়নি। তোর কি হয়েছে? না আমারও হয়নি। হয়নি? তোরও হয়নি? আমি অনেকবার ট্রাই করছি, আমারও তো হয়নি। তো এই যে এটা হলো বাচ্চাদের খেলনা, আর ওদিকে আরও কিছু এসছে। আর এই যে এটাও লটারি, কি এটাও সেম। দাদা ভালো। আর এটা হলো এদিকটা হলো পুরো খাওয়ার দোকান, এদিকটাও খাওয়ার দোকান, এদিকটাও খাওয়ার দোকান। আর গগলস, চশমা। আর এই যে বাইক, ধুম 3 ধুম 4 সব কিছু এখানে আছে। আর এই বাস এগুলোই মেলার মধ্যে আছে। আর এদিকে সব খাওয়ার টাওয়ার দোকান, ঘুগনি, সিঙ্গারা, চাট, তারপর এদিকে ব্যানার্জি ফুচকা সেন্টার। তো এই কিন্তু বাট মেলার মধ্যে একটাই মেলার মধ্যে একটাই যে মানে মেয়ের জিনিস কিন্তু সব থেকে বেশি, তাই কিনা বল? হ্যাঁ মেয়েদের জিনিস সব থেকে বেশি। Ladies first. লেডিস ফার্স্ট, বাট লেডিস অলওয়েজ সবসময় ফার্স্ট। তো তো মেলার মধ্যে ব্যাস এটুকুই ছিল, আর অনেক কিছুই আজকে মানে তেমন নেই। তো একটা চায়ের দোকান এসছে, মুম্বাই তন্দুরি চা। তো এলে একবার অবশ্যই ট্রাই করো, মুম্বাই তন্দুরি চা খেয়ে যাবে। তো আজকে বললো আজকে মানে ফুলফিল কমপ্লিট করে উঠতে পারেনি, সেই জন্য ও কালকে সব কমপ্লিট করবে। আর ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। মেলার ব্লগটা শেষ, প্রায় 2 বছর পর আবার রায়গঞ্জ এক্সপো মেলাও শুরু হয়েছে, আবার এখন কন্টিনিউ চলবে আবার। তো চলো তাহলে নাকি দীপ্ত, আজকের মতো বাই, এটা টেক কেয়ার, দেখা হয় আবার কোনো নেক্সট কোনো ব্লগে।